এই হোয়াট ইজ আপ। তো আজকে হচ্ছে আমি একটু ভাঙাচোরা রোডে আসছি। এটা মূলত ট্যুর দেওয়ার জন্য নিছিলাম। তো ট্যুর দিতে গেলে অনেক অফ রোড পড়বে, দ্যাটস ওয়াই অফ রোডিং টেস্টটা করার জন্য আজকে একটা ভাঙাচোরা রাস্তায় আসা হয়েছে। তো শুরু করা যাক। ওরে বাবা রে, এই ভাঙাচোরা রোডে যে যে বাড়িটা মারতেছে মনে হচ্ছে পিঠ বাঁকা হয়ে যাবে। আসলে এটা ৬,০০০ কিলোমিটার হয়ে গেছে। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, পেপারের জন্য দেখা যাবে কি না, আচ্ছা দেখা যাচ্ছে কিনা জানি না। ৬,৬৯০ কিলোমিটার, আই মিন অলমোস্ট ৭,০০০ কিলোমিটার হয়ে গেছে। তো ফোর রিয়ার সাসপেনশন নরম হইতে একটু টাইম লাগে। ৭,০০০ কিলোমিটারসে এর রিয়ার সাসপেনশন একটু নরম হওয়ার কথা ছিল, কিন্তু এটা হচ্ছে না। আর এজন্যই আজকের এই ভিডিওটা বানানো আর একটু ভাঙাচোরা রাস্তায় আসা। মানে প্রথম দিকে যেমন বাড়ি মারতেছিল ভাঙাচোরায়, এখনও ঠিক সেম। ফ্রন্ট সাসপেনশনে কোনো প্রবলেম নাই, এটা সফট আছে, কিন্তু রেয়ার সাসপেনশনে এই যে ভাঙাচোরা মারলে এই যে বাড়িটা মারে না, এটা হচ্ছে মানে প্রচুর আনইজি লাগে, কমফোর্ট না। ও ও ও হায় রে ও। তো এটার সাসপেনশন এখনো নতুনের মতো হার্ডই আছে, একটুও সফট হয় নাই। আর এভাবে থাকলে হচ্ছে আমার পরবর্তীতে এটা দিয়ে ট্যুর দিতে প্রবলেম হয়ে যাবে। এজন্য এটার একটা সলিউশন বের করতে হবে। দেখা যাক। এই যে প্রচুর বাড়ি মারতেছে অফ রোডে। এই যে বাড়িগুলো একদম ফিল করা যায়, সাসপেনশন প্রচুর হার্ড। ও এই প্রচুর হার্ড এটার সাসপেনশন। কত কিলোমিটারসে যে সফট হবে এটা বুঝতেছি না, বিকজ অলমোস্ট 7,000 কিলোমিটার্স ডান, তারপরে এরকম হার্ড। ও একদম স্লো যেতে হচ্ছে। এই যে অফ রোডগুলো, আল্লাহ আচ্ছা। তো আমার বোঝা হয়ে গেছে, এই যে ভাঙাচোরা রাস্তায় আসছিলাম, তো আমার বোঝা হয়ে গেছে যে এটার একটা সলিউশন বের করতে হবে। আর ৭,০০০ কিলোমিটার হওয়ার পরেও রিয়ার সাসপেনশনটা এখনও অনেক হার্ড। ভিডিওটা শেষ করি। এখানে একটা ভাঙাচোরা রোড পাইছিলাম, তাই ভিডিওটা বানাই ফেললাম। তো 4Bর সাসপেনশন নরম হইতে, আল্লাহ মাইকে কথা বলতেছে গ্রামের মধ্যে। তো আচ্ছা আমি ভিডিওটা শেষ করে দিই, টাটা।